আমরা এখন যাব খোয়াচড়া ঝর্ণা। এখান থেকে আমাদের যাত্রা শুরু পায়ে হেঁটে। এখন বেলা 1টা, এই জন্য আমরা দুপুরের খাবারের অর্ডার করি এই হোটেল থেকে। জনপ্রতি 250 টাকা। দেশি মুরগ, ডাউল, আলুর ভর্তা। ঝর্ণা যাওয়ার পথে এখান থেকে এখান থেকে আমাদের যাত্রা শুরু। প্রায় 1 ঘন্টা আমরা পায়ে হেঁটে এই জায়গাটায় আসলাম। এখান থেকে আমরা ঝর্ণায় যাওয়ার জন্য জনপ্রতি 20 টাকা করে টিকিট কাটতে হবে। এখান থেকে আমরা ঝর্ণার এই ঝিরিপথ ধরে সামনে এগোতে থাকব। আমাদের সাথে থাকুন এবং ঝিরিপথের সৌন্দর্য উপভোগ করুন। এখানে রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর এবং পিচ্ছিল। সবাই সাবধানে হাঁটবেন। আমরা খুবই তাড়াতাড়ি খোয়াচড়া ঝর্ণায় পৌঁছে যাব। সম্ভবত বেশি একটা পানি নাই, বাট কিছু করার নাই, আমরা তার আগে জানতাম না। তো সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের সাথে থাকুন। পানি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি ও অনেক পিচ্ছিল। তাকে আমরা নিতে যাচ্ছি, অনেক পিচ্ছিল না গিয়ে আর পাথর, অনেক রিক্স। আমরা 2 ঘন্টা ভয়ঙ্কর ও পিচ্ছিল রাস্তা পাড়ি দিয়ে খোয়াচড়া ঝর্ণার কাছে আসলাম। খোয়াচড়া ঝর্ণার 12টি ধাপ আছে। আমরা চেষ্টা করব সবগুলো ধাপ ঘুরে দেখার জন্য। আমাদের সাথে থাকুন এবং ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করুন।
প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এখানে অনেক পানি কম থাকায় পর্যটকও কম। বাংলাদেশের ঝর্ণার রানী বলা হয় খোয়াইচড়া ঝর্ণাকে। এখন আমরা এই রাস্তা দিয়ে উপরে উঠবো। দেখেন নিচের অবস্থা। আমরা প্রায় 20 মিনিট উপরের দিকে ওঠার পরে দ্বিতীয় ধাপে চলে আসলাম। এরপরে তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ, এভাবে 12টি ধাপ আছে। আমাদের সাথে থাকুন এবং এর সৌন্দর্য উপভোগ করুন। আমরা এখন দ্বিতীয় ধাপ থেকে তৃতীয় ধাপে উঠছি। আমরা খোয়াইচড়া ঝর্ণার 10 নম্বর স্পটে আছি। পানি তেমন নাই। আমার সাথে দেখো। চলে 12 নম্বর স্পট। আমরা 13 নম্বর স্পটে আছি। এর উপরে আর স্পট না, অনেক গহিনে যেতে হবে। আমরা এখান থেকে ব্যাক নেব। আমাদের যাত্রা শুরু ভৈরব থেকে বিজয় এক্সপ্রেস দিয়ে। ভৈরব থেকে রাত 12টায় বিজয় এক্সপ্রেস দিয়ে আমরা ফেনী চলে যাই 4টার দিকে। ভোর 4টার দিকে ফেনী স্টেশন থেকে চলে আসি ফেনী লালপুল বাস স্ট্যান্ড। ভৈরব থেকে বিজয় এক্সপ্রেস জনপ্রতি ভাড়া 195 টাকা। লালপুল বাস স্ট্যান্ড থেকে আমরা মিরসরাই 12 জাতীয় উদ্যান আসি 4 টাকা ভাড়ায়। 12 জাতীয় উদ্যান থেকে সিএনজি করে চলে আসি খোয়াইচড়া ঝর্ণা, জনপ্রতি ভাড়া 30 টাকা। যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা থেকে যে কোনো বাসে করে মিরসরাই 12 নামতে পারবেন। বাস ভাড়া 400 থেকে 600 টাকার ভেতরে হবে।
আর যারা ঢাকা থেকে রেলে করে আসতে চান তারা তুলনা এক্সপ্রেস দিয়ে আসতে পারেন। তাহলে সকালের দিকে ফেনী স্টেশন নামিয়ে দেবে। ফেনী থেকে আপনারা মিরসরাই যে কোনো রেঞ্জে যেতে পারবেন। আমরা একবারে শেষ পর্যন্ত গিয়েছিলাম। আমাদের ভ্রমণ এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন হলো সবার মতামত দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবার আগে ভ্রমণের ভিডিও পেতে। ধন্যবাদ।